একটাই দাবি যে আমরা তো সাধারণ চাষি, আমাদের যদি একটু দৃষ্টি দেয় সরকার, তাহলে আমাদের এই ব্যবসাটা টিকে থাকবে। আমাদের নিয়ম হচ্ছে কোম্পানিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আর যারা নিচের চাষি এরা আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছে। Consumers in the Western countries, Europe or USA, they don't really think that the people who are producing the shrimps, they are living in a very miserable life. Shrimp, once a luxury food product, is now commonplace in the diets of consumers across Europe and the US. But how does this once rare commodity reach our plates? The shrimp we buy so cheaply from supermarkets, in ready meals and in restaurants is more costly than we realise. And it is those involved in production and processing that are paying the price. The global shrimp industry is worth approximately $17 billion a year. In Bangladesh, it is the second largest foreign currency earner after garment production, with a workforce of 10.8 million people processing over 58,000 tons of shrimp each year. At every stage of the supply chain, from pond to plate, vulnerable workers are being exploited and abused, all to feed our insatiable appetite for cheap shrimp. নদীতে মাছ হয়েছে যখন সবাই ধরতেছে তখন জাল বানিয়ে শুরু করলাম যে সংসারে অভাব, টাকা পয়সার দরকার, এই জন্যই পোনা ধরেছি। দিলে শুনবে না, তো তার টাকা দেওয়াই লাগবে। তো ধরবে জাল ছাড়টার থাকলে সেসব কেড়ে নিয়ে যাবে, তার টাকা না শোধ করলে তার জন্য জাল নৌকা যদি বানানি হয় তো সেসব সে ধরতে দেবে না আর। There are an estimated 400,000 people, mostly women and children, some as young as 10, working to collect the young shrimp or fry that supply the shrimp farms in coastal Bangladesh. Rihanna, like many fry collectors, is indebted to middlemen who sell the fry on to local markets or farmers for fattening. হচ্ছে যে 8 মাস যদি 7 মাস যদি তারা পোনা ধরে, এক সিজনে ধরলো বাগদা, এক সিজনে ধরলো হচ্ছে গলদা, তখন এই পোনা বাদে অন্য মাছ ধরার চেষ্টা করে, যেটা দিয়ে তাদের সংসার চলে না। তখন তারা দাদনদারের কাছ থেকে কিন্তু টাকা ধার করে, এবং সেখানে কিন্তু বেনিফিটের মাধ্যমে সুদ দিতে হয় তাকে, সুদে কিন্তু টাকাটা নিতে হয় এবং তাকে কিন্তু মাছটা দিতে হয়, সে মাছ বাইরে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে যে বাবা যদি ঋণী হয়ে যায় এবং ও দেখে আসে, ও কিন্তু খুব বেশি লেখাপড়া জানে না বা আদার্স কোনো দিন আনে দিন খাওয়া যে বিষয়, একটা বিষয় যে মাছ ধরে দাদনদারের কাছে মাছ দেয়, কিন্তু এখান থেকে টাকা কিন্তু কম পায়, সে ঋণ কিন্তু তার কাছে থেকে যায়, অল টাইম থেকে যায়, আর এটা কিন্তু প্রজন্ম থেকে প্রজন্মের কাছে অলরেডি পাস হয়ে যায়। As dusk falls, the next generation of young women prepare to collect fry with their mothers. Asma dreams about going into public service, but as things stand for her community, it's unlikely that her dream will be realised. 10 বছর এনে ওই 6 ঘন্টা যেরকম মানুষ যায়, আমিও তাদের সাথে আবার গিয়ে আসি। সপ্তাহে শুক্রবারে যাই না, আর সব দিন যেতে হয়। ওই সময় স্কুলে যাব পারে না, 2 দিন 3 দিন এরকম। এই যে একটা কলম কিনতে, একটা খাতা কিনতে বাবা মা দিতে পারে না, তাই। Once the shrimp fry leaves the village to go to the market, it is bought by shrimp farmers. Most cultivate shrimp in ponds smaller than 1 hectare, about the size of Trafalgar Square. Camrell used to be a shrimp farmer, but things didn't turn out as he'd hoped. তখন আমরা জানছি যে এটা খুব লাভজনক, সবেমাত্র আমাদের অঞ্চলে চাষ শুরু হয়েছে এবং খুব লাভজনক। এইভাবে লোভের বশবর্তী এক কথায় আর কি, যে দ্রুত টাকা করা যাবে এরকম লাভবান হচ্ছে। আমরাও কিন্তু চাষ আমরা বন্ধ করিনি, আমরা অব্যাহত রাখছি আপনার 2001-5-6 পর্যন্ত এরকম অব্যাহত রাখছি। Once the shrimp have been fattened in ponds for 3 to 6 months, the farmers sell it to depot owners who collect it for onward sale to the processing factories, where the heads are removed and it is deveined and deshelled. ঘটনাটা এখানে দেখা যাচ্ছে অনেক সময় টাকা থাকে না। গত বছরে আমার টোটালে 90,000 টাকার মতো বাকি ছিল। একটা অংশ তো পড়েই যাচ্ছে, সবাই না, তারপর একটা বড় অংশ আর কি এই চক্রের ভিতরে জালে আটকে গেছে আর কি। একটা বড় অংশ আপনার অন্তত 1/3
টোটাল যারা এখন যা চাষি আছে এই চক্রের ভিতরে জড়ায় গেছে আর কি, যে এই ছাড়া কোনো বিকল্প পথ নেই, এই করেই করতে হবে, যতই আপনার আসুক। মানে লাস্ট একটা সমাধান তো এরকম দৃষ্টান্ত হয়েছে যে আপনার গলায় দড়ি আর কি, যে এছাড়া তো উপায় নাই, তো গলায় দড়ি আত্মহত্যা করছে দেনার দায় গের মালিক চিংড়ি চাষি এই রামপাল অঞ্চলে। The injustice does not end there. The depot owners claim that they too are victims of an unfair and exploitative system. কারণ সমস্যা হচ্ছে মূল হচ্ছে ফ্যাক্টরিগুলো টাকা দেয় না ঠিক। আমরা ওইখান থেকে মাছ মনে করেন মাছ দিলে হয়তো দেখা গেলো আমাদের 30% বা 20% টাকা দেয়, বাকি টাকা আমাদের অন্যদের নিয়ে টিয়ে ম্যানেজ করে দিতে একটু সময় লাগে। Workers in Bangladesh's many shrimp processing factories are also subject to maltreatment. In an effort to maximize profits and minimize costs, they are often overworked and underpaid. While a kilo of Bangladeshi shrimp costs around £12 in London, Taslima is paid less than £1 per 12-hour shift. Like the fry collectors, shrimp farmers and depot owners, processing plant workers are locked in a cycle of debt and exploitation. অসুস্থ জ্বর হলো, হাতে খায়ে ঘা হয়ে গেল কি ব্যথা, এই সমস্ত হলি তাহলে ছুটি বললে তাহলে গোলস পরে কাজ করতে গেলে ভিতরে ঘাইমে কষ্ট হয়, তারপরে তার কাজ করতে পারো না। তাহলে তাকে আর যাওয়া যায় মনে করেন দিনে 2 বার, হ্যাঁ 2 বার থেকে 3 বার, এর বেশি বেরোতে দেয় না। তার মধ্যে খাওয়ার টাইমে ধরেন তো বেরোতে হয়, তখন বলে খাইয়ে দেয় আসছো, এখনই কি আবার বাইরে যাওয়ার দরকার হয়? মাসে 30 দিনই কাজ করি, দিনই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তাদের টাইমের সময় 1 ঘন্টা আমাদের নিয়মে, কিন্তু তারা আধা ঘন্টাও টাইম ঠিক মতো দেয় না, লাঞ্চের টাইম। Workers are being exploited at every stage of the shrimp production supply chain in Bangladesh. Until we demand detailed assurances from our favourite retailers that the shrimp they sell has been produced and processed in an environmentally and socially responsible way, the abuse and exploitation will continue. আমার যে কমিউনিটি, আমার যে এলাকার জন্ম চাষি যারা, আমরা এটা এমন একটা অবস্থা আমরা গড়ে তুলতে চাই আর কি, যে যারা এটারে পয়সা দিয়ে যারা কিনে খাচ্ছে আর কি, তাদের সঙ্গে তাদের চাহিদা অনুযায়ী, যেহেতু বিষয়টা তো আমরা খাচ্ছি না, আমরা তো তৈরি করতেছি, তো এটা অবশ্যই আমরা তাদের চাহিদা অনুযায়ী তারা কী ধরনের পছন্দ করে বা তাদের বেশি কী দামে আমরা কিনতে পারি, এই দামে একটা সমন্বয়, সার্বিক একটা যোগাযোগ ক্রেতা এবং বিক্রেতা, এর ভিতরে ভোক্তা আর কি, মূল যে খরিদ করতেছে, যে খাচ্ছে আর কি, আর প্লাস হচ্ছে চাষিদের সংগঠিত করে আপনার তাদের সাথে একটা যোগাযোগ স্থাপন করতে হবে।